আসলে যে নোকিয়া মোবাইল কতটা শক্ত তা মনে হয় আপনারা এই ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। এখন আমি নোকিয়ার একটি পুরান মোবাইলকে ঢিল দিয়ে ফেলে দেখবো। চলুন এই ফোনটি এখন ঢিল দেওয়া যায়। একটু ঢিল দেওয়ার পর শুধু উপরে কাভারটা খুলে দেওয়া গেছে, এটা খুবই স্বাভাবিক। তো চলুন এখন আরও একবার ঢিল দেওয়া যাক। তো ঢিল দিয়ে নিলাম, এবার একটু শক্ত চুবিনে, এবার একটু জোরে ঢিল দেওয়া হবে। এবার একটু অনেকটাই জোরে ঢিল দিলাম। তো মনে হচ্ছে না ফোনটির খুব বেশি একটা ক্ষতি হয়েছে। তো চলুন এবার আরেকবার ঢিল দেওয়া গেল, এবার একটু উপর থেকে ঢিল দিলাম, তেমন কোনো ক্ষতি হয়নি ফোনের। তো এবার আরও একবার ঢিল দিলাম। তো এবার প্রায় 25 ফিট উঁচা থেকে ফোনটি ফালানো হয়েছে। তো দেখা যাচ্ছে ফোনের তেমন কিছু হয়নি। এই নোকিয়া ফোন আসলে অনেক শক্ত। তো দেখুন ফোনটির কিছুই হয়নি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।